নমস্কার। আজকের গল্প বাবার দেওয়া সেরা উপহার। চলুন তাহলে গল্পটা শুরু করি। মিলি হলো সমরবাবু আর রেখা দেবীর একটিমাত্র কন্যা সন্তান। মিলির বয়স এখন 11 বছর, সামনের বছর 12তে পা দেবে। মিলি তার বাবাকে একদিন জিজ্ঞাসা করলো, বাবা, আমার 12 বছর হলে তুমি আমার জন্মদিনে কি উপহার দেবে? সমরবাবু মেয়েকে বললেন, এখন তো কিছুদিন বাকি আছে, পরে ভেবে বলবো মা। তখন মিলি বাবাকে বলল, ঠিক আছে বাবা, তুমি ভেবে নিয়ে বলো কিন্তু। সমরবাবু হাসতে হাসতে বললেন, হ্যাঁ মা, বলবো। পড়াশোনা, নাচ, গান, আঁকা নিয়ে মিলির দিনগুলো বেশ আনন্দের মধ্য দিয়ে কেটে যাচ্ছিল। এই সমস্ত কিছুর মধ্যে মিলি হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়ে। তাড়াতাড়ি করে মিলিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তারবাবু মিলিকে সমস্ত চেক আপ করে বললেন, মিলির হার্টে একটা ছিদ্র ধরা পড়েছে। দ্রুত তার চিকিৎসা করাতে না পারলে মিলিকে বাঁচানো যাবে না। ডাক্তারবাবুর কথা মতো মিলিকে হাসপাতালে ভর্তি করা হলো। ছোট্ট 11 বছরের মিলি তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, আমার কি হয়েছে? মিলির বাবা মিলিকে বললেন, তোমার হার্টে একটা ছিদ্র ধরা পড়েছে মা। ডাক্তারবাবু চিকিৎসা করলে তুমি শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। ডাক্তারবাবু মিলির চিকিৎসা শুরু করে দিলেন। কিছুক্ষণের মধ্যে ভালোভাবে মিলির অপারেশনটাও হয়ে গেল। 2 দিন পর মিলি একটু সুস্থ হতেই হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হলো। আর 5 দিন পর মিলির 12 বছরের জন্মদিন। মিলির আনন্দের আর সীমা নেই। মিলি বাড়ি আসার পর মিলির মা মিলিকে একটি চিঠি পড়তে দিয়েছিল। চিঠিটা ছিল তার বাবার লেখা। চিঠিতে লেখা ছিল, মিলিমা, বোধ করি তুমি এখন অনেকটা সুস্থ হয়ে গিয়েছ। আমি আমার একমাত্র মেয়েকে সুস্থ করে তুলতে পেরেছি। মিলিমা, তুমি আমাকে হাসপাতালের বেডে শুয়ে জিজ্ঞাসা করেছিলে, বাবা, আমি কি আর বাঁচবো না? আমি তোমাকে বাঁচাতে পেরেছি মা। তুমি বলেছিলে না 12 বছর হলে জন্মদিনে কি উপহার দেবে? তখন আমি নিজেও জানতাম না যে আমি তোমাকে কি উপহার দেব। যখন তুমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে, ডাক্তারবাবুর কাছ থেকে অপারেশনের কথাটা শুনে আমি ঠিক করেই নিয়েছিলাম, এর থেকে দামি উপহার আর কিছু হতে পারে না। তাই 12 বছর জন্মদিনে তোমার জন্য আমার একমাত্র হার্ট, আমার একমাত্র মেয়েকে দিলাম, যে ছিল আমার জীবন। তাকেই আমি বাবা হয়ে তার জন্মদিনে সেরা উপহারটি দিয়ে তার জীবনকে ফিরিয়ে আনলাম। আশীর্বাদ করি তুমি ভালো থেকো মা, মানুষের মতো মানুষ হও, আর তোমার মায়ের খেয়াল রেখো।